হাই গাইস, আসসালামু আলাইকুম। তো এখন হলো যে খুব সকাল বলতে একদমই মানুষজন অতটা ওঠে নাই। পশু পাখি মানে পাখির ডাক, কিচিরমিচির শব্দ। তো আমি হইলাম যে ভিটামিন D3-র জন্য, সকালে রৌদ্রের জন্য আমি মাঝে মাঝে বিকাল টাইমটাই বেশিরভাগ আপনার রৌদ্রে বসি, প্রায় 20 মিনিট। তো এখন থেকে সকালে রোদটা নেওয়াটা সব থেকে ভালো, ভিটামিন D3-র জন্য, ক্যালসিয়ামের জন্য আপনার সব থেকে উপকারী। তো এই তো তো এখন হলো যে আমি সকালে উঠা মুরগিগুলো ছাড়বো, মুরগি এবং কবুতরের খাবার নিয়ে আইছি। আর আরেকটা বড় জিনিস হলো যে আমি সবসময় অ্যালোভেরাটা বেশি ইউজ করি আমার ফেজের জন্য বা চুলের জন্য। আমার চুলের জন্য অ্যালোভেরাটা খুব ভালো কাজ করে। আমার অনেকগুলো অ্যালোভেরা গাছ আছে, তো আমি অ্যালোভেরা নিতে পারি। এই যে আমি অ্যালোভেরাটা নিলাম, এটা চুলে ফেজে ইউজ করব। এই তো তো কিছুক্ষণ রৌদে বসি, রৌদটার আলোটা নেই, তারপর হলো যে মুরগি ছাড়বো। তো মুরগির খাবার অলরেডি, কবুতরের খাবার দেওয়া হয়ে গেছে। তো ডিম পারছে, এই হলো যে আমার কবুতর, সবগুলো খাইতেছে। তো মাশাল্লাহ অনেক সুন্দর। আর অনেকগুলো রাওয়া আমরা খায়া ফেলাইছি, কিছু মুরগি ডিম দিতেছে। তো এই তো তো এখন আমার জন্য খাবার তৈরি করব। নিচে যে রৌদ্রে অনেকক্ষণই আসছিলাম, প্রায় 10। তো সান মানে আপনার সূর্য অনেক উপরে উঠে গেছে। এই তো তো এখন হইলে দিয়া আপনার চুলে আর মুখে অ্যালোভেরা দিব। ওকে, এবার হলো যে আমার ফেসে আর চুলে অ্যালোভেরা দেওয়া শেষ। আর আপনাদের সাথে তারপর দেখা হবে হইলো যে আমার জিমে, কারণ আমি এখন গোসল করে কিছুক্ষণ পরেই জিমের জন্য প্রস্তুতি নিব। তো ওকে, তো তারপর দেখা হবে জিমে।